আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর মানে কত বছর পর আইড় মাছ কিনেছি আমার মনেই নেই। যাই হোক, যে মাছগুলো কাটা কম সেই মাছগুলো বাচ্চারা এমনিতেই খেতে পছন্দ করে। আমার বাসায়ও ব্যতিক্রম কিছু না, মানে কাটা কম দেখে এই মাছগুলোই আমার বাচ্চারা বেশি পছন্দ করে। ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।